আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা হাওয়াই সেট, হাওয়াই L01 মডেল, হাওয়াই L01 মডেল। এই মডেলটার সেটটার সমস্যা হচ্ছে চার্জিং পোর্টটা, এই যে চার্জিং পোর্টটা যদি আমি নাড়া দিই তাহলে চার্জ হয়। দেখতে পাচ্ছেন চার্জ হচ্ছে। চার্জিং পোর্টটা যদি ওখানে চেপে ধরে রাখি তখন চার্জ হয়। এতে বোঝা গেল যে এটা চার্জিং পোর্টটা লুজ আছে। ইনশাল্লাহ এটা চেঞ্জ করার সিস্টেমটা করার সঠিক পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করা। এই চার্জিং পোর্টটা আমাদেরকে সঠিকভাবে প্রত্যেকটা পিন, যদিও এখানে ঝালাই করার যে জায়গাটা খুব অল্প জায়গা, তো এই জায়গাটার মধ্যেই আমাদেরকে এইসব চার্জিং পোর্ট ঝালাই করতে আমাদেরকে একটু ধৈর্য সহকারে চার্জিং পোর্টটা ঝালাই করতে পারলে ভালো হয়। আর নয়তো একটা পোর্টের সাথে একটা পিনের সাথে আরেকটা পিন লেগে যেতে পারে। তাই আমাদেরকে আস্তে ধীরে ঝালাইটা করতে হবে। তো আস্তে আস্তে ঝালাই করার চেষ্টা করেন। অনেক সময় আমরা ভাবতেছি ঝালাই হইতেছে, কিন্তু ঝালাই হয় না। তাই মোটামুটি আলতোভাবে, খুব নরমভাবে, ঠিকভাবে আমাদেরকে ঝালাই করার চেষ্টা করতে হবে। এখানে ঝালাই করতে হবে। আসতেছি। হ্যালো, প্রত্যেকটা পিন ঠিকভাবে ঝালাই করে নেবেন। যদি হালকা একটু রজন দেওয়া যায় তাতে ঝালাইটা একটু ভালো হওয়ার সম্ভাবনা বেশি, কারণ কি রজনে রাং সহজেই গলে যায়, বা মাদারবোর্ডের যেই রাংটা, এই যে এখানে আমি রাংটা ওভাবে দিতে কষ্ট হচ্ছে, তাই আমি ছোট আকারে একটু রাং নিয়ে নিলাম, নিয়ে এখানে অল্প আকারে রাং দিয়ে দিয়েছি। তারপর আমাদেরকে ঝালাই করতে কতটুকু সহজ হয় তা দেখতে পারবেন। রাংটা গলে যায়, সহজেই গলে যায় রজনটা লাগলে। যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা ভালোই কাজে আসবে। যারা মোবাইল সার্ভিসিংয়ের ট্রেনিং নিতে চান না, তারা ভিডিও দেখেও মোটামুটি ভালো কাজ করা সম্ভব হতে পারে। তো আপনারা আমার ভিডিওগুলি দেখেন এবং চার্জিং পোর্ট বা বিভিন্ন সার্ভিসিংয়ের খবর কুশল। আসসালামু আলাইকুম। দেখেন এখানে হাওয়াই সেটটা যে চার্জিংয়ের কাজটা করা হয়েছে, ইনশাআল্লাহ সঠিকভাবে কাজটা করা হয়েছে। তো একটু সতর্কতার সাথে সুন্দর করে কাজ করলে ইনশাআল্লাহ কাজ
সাকসেস হওয়া অসম্ভব কিছু নাই। তো এভাবেই আপনারা হয় সেটের